হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। তো আমি অনেকদিন ব্লগ দিতে পারিনি। আমার বার্ডসের সেট আপে কিছু কাজ চলছিল, তো অনেকদিন পরই আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। তো চলুন, আমার বার্ড সেট আপে অনেকই আপডেট আছে, তো একে একে আপডেটগুলো আমরা দেখি। ফ্রেন্ডস, আমার সব পাখিদের জল খাবার দেওয়া হয়ে গেল। তো এতটাই গরম পড়েছে যে আমি পুরো ঘেমে গেছি। তো চলুন একে একে আমার পাখিগুলোকে একবার দেখিয়ে দিই। সো প্রথমে আমি আমার যে বার্ডসগুলো ছাড়া আছে তাদেরকেই শুরু করছি। এটা হলো আমার সান কনুরটা, এটা সিনামন কনুরটা, ওটা আমার ককটেলটা। ওই যে অনেকদিন পর এরা বেরিয়েছে। আমার লাভ বার্ড দুটো, আর এই যে আমার আরেকটা সিনামন, আর নিচে বসে আছে আমার সিল্কিগুলো। ওরা এখানে যে ছোট ছোট গাছগুলো হয়েছে, ওই কোকড়ি দানা যেটাকে বলে, তার দানা দিয়ে যে গাছগুলো হয়েছে, সেই গাছগুলো ওরা টুকরে টুকরে খেতে খুবই পছন্দ করে। ওরা এখন মোটামুটি রেগুলার ফিডিং নিচ্ছে। আর এই যে আমার ইয়েলো সাইডগুলো পুরো গা ধুয়ে নিয়েছে চান করে। এই যে দেখুন, চেনাই যাচ্ছে না। এই দেখুন আরেকটা পুরো চান করে নিয়েছে। আর এই যে আমার মেল আর ফিমেল ককটেলটা। তো চলুন, এদের কিছু আপডেট আছে আপনাদের চট করে দেখিয়ে দিই, কারণ দুটোই এখন বাইরে আছে। সো এই যে এই পেয়ারটার কিছু আপডেট আপনাদের দেখাই। এই দেখুন, এগ থেকে হ্যাচ হয়ে গেছে। এখনো মনে হয় কিছু এগ হ্যাচ হয়নি। তো দেখা যাক, 1-2 দিন আরো টাইম নিয়েছি, আশা করি তার মধ্যে হ্যাচ হয়ে যাবে এগুলো। তো দেখুন, এটা একটা খুব সুন্দর আপডেট আমার বার্ড সেটআপে, নতুন বার্ড সেটআপে এই ফার্স্ট কেউ ব্রিডিং করে বাচ্চা হলো। এই যে এই দুটো হলো প্যারেন্টস। তো ওরা এখন নেমেছে খাওয়ার জন্য, তো ওদেরকে খেতে দেওয়া যায়। খাওয়ার পরে ওরা গিয়ে ওই বাচ্চাগুলোকে খাওয়ায়। সো আপনারা দেখলেন ককটেলটার কিছু রেজাল্ট হয়েছে। তো এখনো বুঝতে পারছি না কটা বাচ্চা হয়েছে। টোটাল 5টা ডিম দিয়েছিল। তো তাদের মধ্যে আমি যতদূর দেখলাম 2টো বাচ্চা ভিজিবল ভালোভাবে দেখা যাচ্ছে, আরগুলো আর একটা ডিম আছে, জানি না এগুলো ফুটবে কিনা। তো দেখা যাক, আর কিছুদিন, আর 1-2 দিন ওয়েট করে যাব, তারপরে আমরা দেখব যে আমরা লাস্ট অবধি কটা বেবি পেলাম ককটেলের কাছ থেকে। আর আমি এখন ককটেলগুলোকে মেনলি একদম পুরোটাই সফট ফুডের মধ্যে রাখছি, যাতে ওরা খুব তাড়াতাড়ি সফট ফুডটা খাইয়ে ওদের বাচ্চাদের দিতে পারে। তার মধ্যে ভুট্টা আছে, ছোলা আছে, রাইস দিচ্ছি, আর রাইসের মধ্যে কিছু ভেজিটেবলস ছোটো ছোটো করে কেটে দিচ্ছি। তো দেখুন, ওরা খুব সুন্দরভাবে খাচ্ছে। দেখুন, আজকে ছোলা দিয়েছি আর ভুট্টা দিয়েছি, দুটোই খুব সুন্দরভাবে খাচ্ছে। আর আরেকটা কাজ যেটা করছি সেটা হলো, আমি জলের মধ্যে ককটেলদের অল্প অল্প পরিমাণে নিওপেপটিন দিয়ে দিচ্ছি, যাতে যে বাচ্চাগুলো আছে সেই বাচ্চাগুলো হজমের কোনো প্রবলেম না হয়। তো আর সেরকম আমি আরেকটা নতুন জিনিস এনেছি এই বার্ড সেটআপের, ওটাও কদিন পর আমরা রেজাল্ট দেখতে পাবো, কারণ যেটা এনেছি সেটা হলো কোয়েল। তো তারা খুব ডিম দেয়, আর আমার ইচ্ছা আছে, আমি একটা ইনকিউবেটর কিনেছি, তো যেখানে আমরা কোয়েলের ডিম দিয়ে হ্যাচ করার চেষ্টা করবো। তো চলুন আমরা কোয়েলগুলো একবার দেখে নিই। সো এই দেখুন, এই কোয়েলগুলো এনেছি। এরা এখনও আমরা বলতে পারি সেমি অ্যাডাল্ট, ফুলফিল অ্যাডাল্ট হয়নি। আর মোটামুটি মানে পা দেখে যা বোঝা যাচ্ছে এখনো ফুলফিল অ্যাডাল্ট হয়নি। এর মধ্যে একটা মেল আছে আর 4টে ফিমেল আছে। মানে এরা যদি সুন্দরভাবে রেজাল্ট করে, তাহলে মোটামুটি আমরা দিনে 5টা করে ডিম পেতে পারি। তো দেখুন, সো ওরাও ওই ছোট দানাই খায়। তো দেখা যাক আমরা কবে এদের কাছ থেকে ডিম পাই। এরা আসলে নিজেদের এগ নিজেরা হ্যাচ করে না, মানে আমি করতে দেখিনি, কোনোদিনই দেখিনি। সো আমি একটা ইনকিউবেটর নিয়েছি, ওইখানে হ্যাচ করার চেষ্টা করছি। আর আরও দেখুন আমার এই ডায়মন্ড ডাবের পেয়ারটা।
এই পেয়ারটারও রেজাল্ট নেই কোনো, আর এই পেয়ারটারও সেরকম কোনো রেজাল্ট নেই, কিন্তু আশা করি কিছুদিনের মধ্যে রেজাল্ট পাবো, কারণ মেলটা খুবই অ্যাক্টিভ হয়ে আছে, খুবই অ্যাক্টিভ হয়ে আছে। আর আমার হোয়াইট ফিঞ্চেরও সেরকম কোনো রেজাল্ট নেই। আর আমার এখানে বেঙ্গলি আছে, বেঙ্গলি দুটো তো এখনো বোঝা যায়নি মেল ফিমেল কি আছে। সো আমার আরও কিছু বেঙ্গলি আনার ইচ্ছা আছে, তো সেটা আর কাজের চাপে হয়ে উঠছে না। খুব তাড়াতাড়ি আপনাদেরকে দেখাবো যে আমি একটা বেঙ্গলির জন্য আলাদা কলোনি করব। আর আমার ব্ল্যাক জাভাটা দেখুন, আমি অনেকদিন ধরে লক্ষ্য করছি ওরা কিন্তু হাড়িতে ঢুকছে, কিন্তু এখনো জানি না রেজাল্ট হয়েছে কিনা। তো চলুন একবার দেখে নেওয়া যাক হাড়ির মধ্যেটা। দেখুন মেলটা সবসময় হাড়ির মধ্যেই থাকছে। সো দেখুন ওরা কিন্তু নেস্টিংও করেছে। আমি আগের ভিডিও দেখেছিলাম ওরা নেস্টিং শুরু করেনি, কিন্তু দেখুন ওরা কিন্তু নেস্টিংও শুরু করে দিয়েছে। তো আশা করি এই দুটোর মধ্যে থেকে খুব তাড়াতাড়ি কিছু রেজাল্ট পাওয়া যাবে। আর নিচের যে পেয়ারটা আছে তারা তো অনেক আগে থেকেই নেস্টিং করা শুরু করে দিয়েছিল। সো একবার দেখা যাক কোনো রেজাল্ট আছে কিনা। দেখুন এখনো কোনো রেজাল্ট নেই, কিন্তু বাসাটা খুবই সুন্দর বানিয়েছে, খুবই সুন্দর। এই যে এই দুটো পেয়ার। তো আমরা আরো কিছুদিন ওয়েট করবো ওদের জন্য। আর এই যে আমার সান দুটো এখানে আছে, সান দুটোই দেখে নিন। আর লাভবার্ড দুটোকে আজকে চলুন ভালো করে একটু দেখাই। ওদের গায়ের কালারটা খুবই সুন্দর। ওরা আমাকে সেরকম হাতে ধরলে কামড়ায় না, বাট আমাকে অতটাও ট্রাস্টও করে না, ওই জন্য আমার হাতেও আসবে। দেখুন দেখিয়ে দিই একটু কাছ থেকে দেখানো, খুব সুন্দর। আমার লাভবার্ড এই পেয়ারটা আমার খুব সুন্দর। আর আমি জানি না ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে, কিন্তু যেহেতু ওদেরকে ছাড়া আছে খুব সুন্দর একটা কালার এসেছে, খুবই সুন্দর। আর সাইজটাও অনেক বড় হয়েছে। তো এই ছিল আমার আজকের আপডেট।